শিলাইদহে মালি ফুল তুলে এনে ফুলদানিতে সাজিয়ে দিত। আমার মাথায় খেয়াল গেল ফুলের রঙিন রস দিয়ে কবিতা লিখতে। টিপে টিপে যে রসটুকু পাওয়া যায় সে কলমের মুখে উঠতেই চায় না। ভাবতে লাগলুম একটা কল তৈরি করা চাই। ছাদাওয়ালা একটা কাঠের বাটি আর তার উপরে ঘুরিয়ে ঘুরিয়ে চালাবার মতো একটা হামানদিস্তার নোড়া হলেই চলবে। সেটা ঘোরানো যাবে একটা দড়িতে বাঁধা একটা চাকায়। জ্যোতি দাদাকে দরবার জানালুম। হয়তো তিনি মনে মনে হাসলেন, বাইরে সেটা ধরা পড়ল না। হুকুম করলেন, ছুতোর এলো কাঠকোঠ নিয়ে, কল তৈরি হলো। ফুলে ভরা কাঠের বাটিতে দড়িতে বাঁধা নোড়া যতই ঘোরাতে থাকি ফুল পিষে কাদা হয়ে যায়, রস বেরোয় না। জ্যোতি দাদা দেখলেন ফুলের রস আর কলের চাপে ছন্দ মিলল না, তবু আমার মুখের উপরে হেসে উঠলেন না। জীবনেই একবার ইঞ্জিনিয়ারিং করতে নেমেছিল। যে যা নয় নিজেকে তাই যখন কেউ ভাবে, তার মাথা হেট করে দেবার এক দেবতা তৈরি থাকে, শাস্ত্রে এমন কথা আছে। সেই দেবতা সেদিন আমার ইঞ্জিনিয়ারিং দিকে কটাক্ষ করেছিলেন। তারপর থেকে যন্ত্রে হাত লাগানো আমার বন্ধ। এমনকি সেতারে এসরাজেও তার চড়াইনি। বিকল করবে না ওরে তোর শিকল আমায়, তোর মারে মরম মরবে না তোর শিকল আমায়, বিকল করবে না ওরে তোর শিকল আমায়। তার আপন হাতের ছাড় চিঠি সেই যে আমার মনের ভিতর রয়েছে এই যে, তার আপন হাতের ছাড় চিঠি সেই যে আমার মনের ভিতর রয়েছে এই যে, তোদের ধরা আমায় ধরবে না তোর শিকল আমায়, বিকল করবে না ওরে তোর শিকল আমায়। যে পথ দিয়ে আমার চলাচল, তোর প্রহরী তার খোঁজ পাবে কি বল। যে পথ দিয়ে আমার চলাচল, তোর প্রহরী তার খোঁজ পাবে কি বল। আমি তার দুয়ারে পৌঁছে গেছি রে, মোরে তোর দুয়ারে ঠেকাবে কি রে। আমি তার দুয়ারে পৌঁছে গেছি রে, মোরে তোর দুয়ারে ঠেকাবে কি রে। তোর ডরে পরাণ ধরবে না তোর শিকল আমায়, বিকল করবে না ওরে তোর শিকল আমায়। তোর মারে মরম মরবে না তোর শিকল আমায়, বিকল করবে না ওরে তোর শিকল আমায়। ভয় দেখাবার ব্যবসা এখানকার মানুষের। তোমাকে তাই তারা জাল দিয়ে ঘিরে অদ্ভুত সাজিয়ে রেখেছে। এই জুজুর পুতুল সেজে থাকতে লজ্জা করে না? কি বলছো নন্দিনী? এতদিন যাদের ভয় দেখিয়ে এসেছো তারা ভয় পেতে একদিন লজ্জা করবে। আমার রঞ্জন যদি এখানে থাকতো, তোমার মুখের উপর তুড়ি মেরে সে মরতো, তবু ভয় পেত না। তোমার স্পর্ধা তো কম নয়। এতদিন যা কিছু ভেঙে চুরমার করেছি তারই হ্রাস করা পাহাড়ের চূড়ার উপর তোমাকে দাঁড় করিয়ে দেখতে ইচ্ছে করছে। তারপরে কি? তারপরে আমার শেষ ভাঙাটা ভেঙে ফেলি। দাড়িমের দানা ফাটিয়ে 10 আঙ্গুলের ফাঁকে ফাঁকে যেমন তার রস বের করে, তেমনি তোমাকে আমার 2 হাত দিয়ে যাও যাও, এখান থেকে পালিয়ে যাও এখনই। এই দাঁড়িয়ে রইলুম, কি করতে পারো করো। অমন বিশ্রী গর্জন করছো কেন? আমি হয় পাবো নয় নষ্ট করব। যাকে পাইনি তাকে দয়া করতে পারিনি। আচ্ছা যাই, আর তোমাকে রাগাবো না। শোনো শোনো, ফিরে এসো তুমি। নন্দিনী, নন্দিনী। তুমি কি কখনো ঘুমোও না? ঘুমোতেও ভয় করে। তোমাকে আমার গানটা শুনিয়ে দিই।
ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। সেই সুরে সাগর কুলে মাধবন খোলে, অতল রোদন উঠে দোলে। সেই সুরে সাগর কুলে মাধবন খোলে, অতল রোদন উঠে দোলে। সে সুরে বাজে মনে অকারণে, ভুলে যাওয়া গানের বাণী, ভোলা দিনের কাঁদন, কাঁদন হাসি। ভালোবাসি, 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 ভালোবাসি। সুচরিতার সঙ্গে যদি গোরার বিয়ে হতে পারে তো বড় খুশি হই। মা, এ কথা আমি অনেকবার ভেবেছি। ঠিক গোরার উপযুক্ত সঙ্গিনী। কিন্তু হবে কি? কেন হবে না? আমার মনে হয় গোরা যে সুচরিতাকে পছন্দ করে না তা নয়। কিন্তু সুচরিতা কি হিন্দুর ঘরে বিয়ে করবে? গোরা কি ব্রাহ্মণ ঘরে বিয়ে করতে পারে না? তোমার কি তাতে মত নেই? আমার খুব মত আছে। আছে? আছে বই কি বিনু। মানুষের সঙ্গে মানুষের মনের মিল নিয়েই বিয়ে। সে সময়ে কোন মন্তরটা পড়া হলো তা নিয়ে কি আসে যায় বাবা। যেমন করে হোক ভগবানের নামটা নিলেই হলো। মা, তোমার মুখে যখন এসব কথা শুনি আমার ভারী আশ্চর্য বোধ হয়। এমন ঔদার্য তুমি পেলে কোথা থেকে? গোরার কাছ থেকে পেয়েছি। গোরা তো এর উল্টো কথাই বলে। বললে কি হবে? আমার যা কিছু শিক্ষা সব গোরা থেকেই হয়েছে। মানুষ বস্তুটি যে কত সত্য, আর মানুষ জানিয়ে দলাদলি করে ঝগড়া করে মরে তা যে কত মিথ্যে, সে কথা ভগবান গোরাকে যেদিন দিয়েছেন সেই দিনই বুঝিয়ে দিয়েছেন। বাবা ব্রহ্মাই বা কে আর হিন্দুই বা কে? মানুষের হৃদয়ের তো কোনো জাত নেই। সেইখানেই ভগবান সকলকে মেলান এবং নিজে এসেও মেলেন। তাকে ঠেলে দিয়ে মন্তর আর মতের উপরেই মেলাবার ভার দিলে চলে কি? মা, তোমার কথা আমার বড় মিষ্টি লাগলো। আমার দিনটা আজ সার্থক হয়েছে।
মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সেই নয়ন তারায়, আছে সেই নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি, যেদিক পানে প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা। শোনা হলো না, হলো না, আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে। এই যে শুনি, শুনি তাহার বাণী আপন গানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে। দেখা মেলে না, মেলে না, তোরা আয় রে ধে দেখ রে চে, আয় রে ধে দেখ রে চে আমার বুকে। ওরে দেখ রে আমার দুই নয়নে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকায় আমি, যেদিক পানে প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। পোস্টমাস্টার চলে গেলে সেই রাতে আবার রঘুবংশ নিয়ে পড়লুম। ইন্দুমতি স্বয়ম্বর পড়ছিলুম। সভায় সিংহাসনের উপরে সারি সারি সুসজ্জিত সুন্দর চেহারা রাজারা বসে গেছেন। এমন সময় শঙ্খ এবং তুরিধ্বনির মধ্যে বিবাহবেশে সুনন্দার হাত ধরে ইন্দুমতি তাদের মাঝখানে সভায় এসে দাঁড়ালেন। ছবিটি মনে করতে এমন সুন্দর লাগে। তারপরে সুনন্দা একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে, আর ইন্দুমতি অনুরাগহীন এক একটি প্রণাম করে চলে যাচ্ছে। এই প্রণাম করাটি কেমন সুন্দর! যাকে ত্যাগ করছেন তাকে যে নম্রভাবে সম্মান করে যাচ্ছেন, এতে কতটা মানিয়ে যাচ্ছে। সকলেই রাজা, সকলেই তার চেয়ে বয়সে বড়। হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল, হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল, সেই প্রেম এই মালিকায় রূপ নীল, রূপ নীল, রূপ নীল। হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল, এই পুলহারে প্রেয়সী তোমারে বরণ করি, অক্ষয় মধুর সুধাময় মিলন বিভাবরে।
তোমার প্রাণ বেদিকায় প্রেমের পূজায় বরণ করি হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল কহু কহু মোরে প্রিয়ে আমারে করেছ মুক্ত কি সম্পদ দিয়ে ওই বিদেশিনী তোমার কাছে আমি কত ঋণের ঋণী কহু কহু মোরে প্রিয়ে কি করিয়া সাধিলে অসাধ্য ব্রত কহ বিবরিয়া কি করিয়া জানি যদি প্রিয়ে শোধ দিব এ জীবন দিয়ে এই মোর পণ কি করিয়া যা করেছি কঠিন সে কাজ আরো সুকঠিন তোমারে সে কথা বলা বালক কিশোর উত্তীয় তারুণা ব্যর্থ প্রেমে মোর মত্ত অধীর মোর অনুনয়ে তব চুরি অপবাদ নিজ পরে লয়ে সপেছে আপন প্রাণ কাঁদিতে হবে রে রে পাপিষ্ঠা জীবনে পাবি না শান্তি ভাঙিবে ভাঙিবে কলুষণীর বজ্র আঘাতে কাঁদিতে হবে রে রে পাপি